ড্র দ্য ক্যাট উইথ মি ইন সিলেটি অ্যাকসেন্ট। আমি সব আর্টর আগে লেন্স ফিন দিলিমো, কারণ যদি আর্ট হরিয়া আমি লেন্স ফিন দিতে আমার চোখে দি ফানির বন্যা বই যাব। কিতা হরিয়ার আমি জানি না, কিন্তু আমি খালারম লেফিমো এখন। তোকে সপ্তাহ ওইলদা ওইলদা দেখি আর আরে আম্মাজান, আম্মাজান আপনি আমারে কিতা লাগিছে তাইরা আম্মাজান? হুম, বিলাই কম ভেনম বেশি লাগের। জানি না কিতা হইছে, বাট ইট ওয়াজ সাপোজ টু ম্যাচ মাই ক্যাটস এনার্জি। আর আমি চোখে কিছু দেখিয়াম না, সো দিস ইজ হোয়াট আই ক্যান ডু সো ফার। আম্মাজান, আম্মাজান, থোড়া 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 করিলাই একটু একটু।